সমস্ত খেলার খবর সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন গো স্পোর্ট চ্যানেলটিকে। ডিয়ার ফ্রেন্ডস, BBL 2023 সেশনের ম্যাচ নাম্বার 42 যেখানে মুখোমুখি হতে চলেছে হোবার্ট হারিকেন্স এবং সিডনি থান্ডার। তো চলুন আজকের ম্যাচের দুটি দলেরই সম্ভাব্য প্লেইং 11, আবহাওয়া ও পিচ রিপোর্ট, ফ্যান্টাসি ক্রিকেট টিপস সবকিছু বিস্তারিতভাবে জানার চেষ্টা করি। তার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সমস্ত খেলার খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। প্রথমেই জেনে নেব ভেন্যু ডিটেলস। আজকের ম্যাচ অনুষ্ঠিত হবে হোবার্ট বেলেডিভ ওভালে। ম্যাচের সময় 15 জানুয়ারি 2023 ভারতীয় সময় সকাল 8:10 ম্যাচের লাইভ স্ট্রিমিং দেখা যাবে সনি স্পোর্টস নেটওয়ার্কে। এবার চলুন দুটি দলেরই ম্যাচ প্রিভিউ বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করি। চলমান বিগ ব্যাশ লিগের 42 নম্বর ম্যাচে রবিবার 15 জানুয়ারি হোবার্টের বেলেডিভ ওভালে হোবার্ট হারিকেন্স এবং সিডনি থান্ডারের মধ্যে মুখোমুখি লড়াই হবে। দুই দল বর্তমানে পয়েন্ট টেবিলের নিচের অর্ধেকের দিকে রয়েছে এবং যদি তারা এলিমিনেটর রাউন্ডে একটি স্থান খুঁজে পেতে চায় তবে তাদের পক্ষে ভালো ফলাফলের প্রয়োজন হবে। থান্ডার টানা দুটি পরাজয়ের পরপর এই ম্যাচে আসছে, যার মধ্যে একটি নিজের শহরের প্রতিদ্বন্দ্বী সিডনি সিক্সার্সের বিরুদ্ধে এবং অন্যটি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পার্থ স্কচার্সের কাছে 9 উইকেটের পরাজয়। হোবার্ট হারিকেন্সও অ্যাডিলেড স্ট্রাইকার্স এবং মেলবোর্ন রেনেগেডসের কাছে পরপর দুটি পরাজয় সহ্য করে এই ম্যাচে আসছে, কিন্তু তারা তাদের সাম্প্রতিক ম্যাচে মেলবোর্ন স্টার্সদের বিরুদ্ধে বাউন্স ব্যাক করতে সক্ষম হয়। উভয় দলই এখনও শীর্ষ 4 স্থানের জন্য টিকে রয়েছে এবং শুধুমাত্র একটি জয়ই নয় বরং আরও ভালো নেট রান রেট তাদেরকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। হোবার্ট হারিকেন্স সিডনি থান্ডারের বিরুদ্ধে 18টির মধ্যে 10টি গেম জিতেছে। তাদের সর্বশেষ পরাজয়ের পর জয়ের শতাংশ 55.6% এ নেমে এসেছে। শেষ খেলায় কালেব জুয়েলের সর্বোচ্চ 70 রানের টি20 স্কোর করে হোবার্ট হারিকেন্সকে 2 উইকেটে জয়ী করে এবং তাদের প্লে অফের আশা বাঁচিয়ে রাখে। অন্যদিকে সিডনি থান্ডার তাদের শেষ খেলায় পার্থ স্কচার্সের কাছে 9 উইকেটে এবং 43 বল বাকি থাকতে লজ্জাজনকভাবে পরাজয়ের সম্মুখীন হয়। এবার চলুন পিচ রিপোর্ট অ্যান্ড ওয়েদার কন্ডিশন সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমেই জানব পিচ রিপোর্ট। ম্যাচ এগিয়ে যাওয়ার সাথে সাথে বেলেডিভ ওভালের পিচটি ব্যাটিং স্বর্গে পরিণত হতে থাকে, তবে স্পিনাররা ব্রেক থ্রু পেতে মাঝমাঠের ওভারে একদিকে দীর্ঘ বাউন্ডারি ব্যবহার করার দিকে নজর দেবেন। হোবার্টের আসন্ন প্রতিযোগিতায় একটি প্রতিযোগিতামূলক মোট আশা করা যেতে পারে। বেলেডিভ ওভালে শেষ খেলাটি 350 রান দেখেছিল এবং আমরা এই ম্যাচে আরও বড় সংখ্যক রান দেখতে পাবো। এই মরশুমে পেস বোলাররা সাধারণত এই উইকেটে সেরা পারফর্ম করেছে। এবার চলুন আজকের ম্যাচের ওয়েদার কন্ডিশন সম্পর্কে জেনে নেওয়া যাক। রবিবার বিকেলে হোবার্টে কিছু মেঘলা আকাশের সাথে বেশিরভাগই রোদ থাকবে, তাপমাত্রা 21 ডিগ্রির বেশি হবে না। এবার চলুন দুটি দলেরই সম্ভাব্য প্লেইং 11টা কেমন হতে পারে দেখে নেওয়া যাক। প্রথমেই জানবো হোবার্ট হারিকেন্স প্রেডিক্টেড প্লেইং 11। কালেব জুয়েল, বেন ম্যাকডারমট, জ্যাক ক্রাউলি, টিম ডেভিড, ডি.আর.সি. শর্প, আসিফ আলী, মিচেল ওয়াইন, ফাহিম আশরাফ, টম আন্দ্রেস, নাথান এলিস, রিলে মেরেডিথ। এবার সিডনি থান্ডার প্রেডিক্টেড প্লেইং 11। ডেভিড ওয়ার্নার, ম্যাথিউ গিলকেস, স্যাম হোয়াইটম্যান, ওলি ডেভিস, অ্যালেক্স রোজ, ড্যানিয়েল স্যামস, বেন কাটিং, নাথান ম্যাকঅ্যান্ড্রিউ, ক্রিস গ্রিন, ব্রেন্ডন ডগেট, উসমান কাদির। এবার ফ্যান্টাসি ক্রিকেট টিপস বিস্তারিতভাবে চলুন জেনে নেওয়া যাক। আজকের ম্যাচের ফ্যান্টাসি ক্রিকেট টিপস হলো টপ ব্যাটসম্যান হতে পারেন কালেব জুয়েল, টিম ডেভিড। টপ বোলার হতে পারেন ক্রিস গ্রিন, নাথান ম্যাকঅ্যান্ড্রিউ। টপ অলরাউন্ডার হতে পারেন ডি.আর.সি. শর্প, ড্যানিয়েল স্যামস। টপ উইকেট কিপার হতে পারেন বেন ম্যাকডারমট, ম্যাথিউ গিলকেস। এবং আজকের ম্যাচের এক্স ফ্যাক্টর প্লেয়ার হতে পারেন অলিভার ডেভিস। তো বন্ধুরা, এই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিওটি সকল বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনারাও জানাতে পারেন যে আজকের ম্যাচে কোন দল জিততে পারে। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।